कार जन्य व्रत पालन करब कार जन्य करब शुनेछि शुनेछि शिवरात्रिर दिन शिवेर माथा जल ढेले मेरा मेरा बरेर कामना करे किन्तु आमी জিজ্ঞেস করে উনি কি করেন তাহলে আমাকে বলতে হবে উনি রান্না করেন উনি বাসন মাজেন উনি কাপড় কাচেন উনি কুটনো কাটেন উনি মাছ কাটেন উনি প্লাম্বিং এর কাজ করেন উনি উনি এই সব করেন এমন একটা বরের জন্য আমি অকারণে শিব দেবতাকে কষ্ট দিতে চাই না ওকে সে আমি তো দুদিন পর চলেই যাব আমি তো চলেই যাচ্ছি কিন্তু ডালি দিদিমণি যে আসবে মানে তার কথা তো একটু ভাবতে হবে নাকি মানে সে তো এটা ঠিকঠাক হবে স্যুট বুট পরবে তারপরে কখনো কখনো হাই অমিতাভ বচ্চনের মতো আবার কখনো কখনো মিঠুনদার মতো কখনো কখনো আবার এই ডালি নাম তো শোনা হোক আবার কখনো কখনো আবার তুমি মিমিক্রি করা শুরু করছো বন্ধ করো গোবিন্দ গোবিন্দ আমি কিন্তু সহ্য করতে পারছি না চলো মা আউট আউট বেরাকে দে বেরিয়ে যাও এ আপনি এরকম খামোখা রাগেন কেন বলুন তো রাগ করছি একটাই কারণে কেন তুমি আমাকে কেন চ্যালেঞ্জ করবে কেন চ্যালেঞ্জ করবে আমি আমি কি কোনো বাজির বস্তু যে তুমি আমাকে চ্যালেঞ্জ করবে করবে না আমাকে তুমি চ্যালেঞ্জ করবে না বলে রাখ ঢালবো না শিবরাত্রির দিন আমি শিবের মাথায় জল ঢালবো না ইনফ্যাক্ট ইনফ্যাক্ট শিবরাত্রির দিন আমি বাড়িতেই থাকবো না আমি বাড়ি থেকে বেরিয়ে যাব কোথায় যাবেন কোথায় যাব যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবেন তাহলে এই দু চোখটা একটু ওদিকে দিন না কোন দিকে গো ঠাকুর ঘরের দিকে না দরকার পড়লে আমি পার্টি করতে যাব লং ড্রাইভে যাব এনজয় করব নাও গেট আউট আই সেড গেট আউট শুনুন শিব ঠাকুরের মাথায় তো আপনাকে জল ঢালতেই হবে বললাম তো আমি জল ঢালবো না ঢালবো না ঢালবো না ঢালবো না আচ্ছা ঠিক আছে জল ঢালবেন না তো দুধ ঢালবেন বললাম তো বললাম তো শিবরাত্রির দিন শিবের মাথায় আমি জল ঢালবো না বেরাও বেরাও এখান থেকে গেট আউট সে আপনি গেট আউটই বলুন না যাই বলুন শিব ঠাকুরের মাথায় তো আমি আপনাকে দিয়ে জল ঢালিয়েই ছাড়বো না হলে আমার নামও গোবিন্দ না নামটা মাথায় রাখবে রাখতে চাই না তো তোমার নামটা আমি মাথায় রাখতে চাই না আর তো কটা মাস আর কটা মাস পরে তোমাকে এ বাড়ি থেকে দূর করে দেব দূর করে দেব আর হ্যাঁ কি যেন বলেছিলে তুমি হ্যাঁ হ্যাঁ পূর্বী পূর্বী আমি তোমাকে ভালোবাসি তুমিও কি আমায় ডালে দিদিমণির মতো ঘেন্না করো আরে ওই মহিলা তো শুধু ঘেন্নাই করতে পারে ও তো ভালোবাসতে জানে না ভালোবাসতে শেখেনি কিন্তু কিন্তু আমি তো শুধু তোমায় ভালোবাসি শুধু তোমায় বিশ্বাস করো আমি শুধু তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি পূর্বী আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারি না ন্যাকা বেরাও বেরাও এখান থেকে শিবরাত্রিতে তো জল আপনাকে ঢালতেই হবে ঢালবো না আমি কিছুতেই জল ঢালবো না পাজি পাজি দেখা যাক বাজি থেকে যেতে গো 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 গোবিন্দা
অপরাধটা কিসে? শিবরাত্রি দিন নাকি আমাকে শিবের মাথায় জল ঢালতে হবে? আচ্ছা আচ্ছা, আমার দ্বারা এসব পূজা আচ্ছা হয় না রূপকি দিদি, আমার ভালো লাগে না। কেন? আমি শিবরাত্রির দিন শিবের মাথায় জল ঢালতে পারি না। কিন্তু কেন? অনেক বছর আগে কেউ একজন শিব সেজেছিল জানো? শিব সেজেছিল জানো? আর আমি আমি তার মাথায় খেলতে খেলতে জল ঢেলেছিলাম। সে বলেছিল আমি আজ শিব সাজব, আর তুমি আমার মাথায় জল ঢেলো। আমি ওর জন্য দুধ চুরি করে মস্ত বড় একটা বেল এনে ওর মাথায় দুধ ঢেলেছিলাম। তুমি এখানে কি করছো? কি শুনছো? আড়ি পাচ্ছ না? আগে নানালে ওরে ওই ওই আপনার শিবরাত্রির গল্প শুনছিলাম। কি গল্প? ওই যে আপনি বলছিলেন কার মাথায় জল ঢেলেছেন, সে কে ঢালে দিদি বলি? সে কে? সে কে তুমি দেখতেই পাবে। সে যখন আসবে তখন তুমি ঠিক দেখতে পাবে। চলে গেল গোবিন্দ। আমার বইটা কোথায়? হ্যাঁ বই, এই তো বই। দিন ধরুন। কিন্তু রুমকি দিদিমণি আপনি বই নিয়ে কি করবেন? আরে বইটা তো দেখবো, তিথি নক্ষত্র সময় এগুলো দেখতে হবে না? ঠাকুর মশাইয়ের সাথে কথা বলতে হবে তো। শিবরাত্রির দিন আমিও তো শিবের মাথায় জল ঢাল। আপনি অবশ্য একদম শিবের মতো বর পেয়েছেন সত্যি। কি অপূর্ব স্বামী আপনার। স্বামী না, আসামি। এই বাড়িতে শিবরাত্রি হবে না, কখনো হবে না। কেন হবে না? অসুবিধাটা কি? আচ্ছা
অসুবিধা আছে। সেটাই তো জানতে চাইছি, কি অসুবিধা? আমার প্রবলেম আছে পূর্বী দাস। কি প্রবলেম? আমি অনেকদিন আগে একবার শিবরাত্রি করেছিলাম। এসব কথা থাক না ডালি। Dance with Pudge Govindo.